সিনিস্টারকে রিভাইভ করা সম্ভব বলে মনে হচ্ছে, যেহেতু আমরা এখন মিনি ম্যাপটা দেখতে পাচ্ছি এবং এখান থেকে এখন পর্যন্ত রিভাইভ হয়েছে কিনা জানি না, দুজনের এইচপি অনেকটাই কম। আপনারা এই মুহূর্তে হরাইজনে দেখতে পাচ্ছেন খোয়া একদম ওপেনে, একটু পরেই স্মোক শেষ হয়ে যাবে, তার কাছে আর কোনো স্মোক আছে কিনা সেটা জানি না, বাট সিনিস্টার পুরোপুরি স্পটেড। এখন জাস্ট একটা গাড়ির কভার ছিল, বাট চমৎকার এই মুহূর্তে গাড়ি ফেটে কিন্তু হচ্ছে নকটা করলো কিউআইটি। সামনে মুহূর্তে বাকি দুজন প্লেয়ার তারা এখান থেকে কিন্তু আর খুব একটা সুযোগ দিল না এওয়ানকে, তারাও এই মুহূর্তে অষ্টম পজিশনে একটি এলিমিনেশন নিয়ে। আমরা কিন্তু কিল ফিডে একটা কিন্তু ঘটনা দেখতে পেলাম, হিটম্যান এই মুহূর্তে কিন্তু ডেভিল বয়ের কাছ থেকে আক্রান্ত হয়েছে। দ্যাট মিনস এওয়ান এবং তাদের সাথে কিন্তু ফাইট এখনো শেষ হয়নি, সিনিস্টারের মধ্যে থেকে শেষ আরো একবার। খোয়া কিন্তু সোলো প্লেয়ার, তাকেও কিন্তু আমরা এই ম্যাচ থেকে কোনো ধরনের পয়েন্ট কালেকশন পছন্দের তালিকাতেই থাকবে ক্লাসিক একটা ম্যাপ, এবং সেই ম্যাপে কিন্তু খুব ইম্পর্টেন্ট। বাট সিনিস্টার তিনি কিন্তু বিপদে পড়ে গেছেন। গানার চমৎকার একটা নক বের করা হলো, বাট সিনিস্টারকে কিন্তু এখান থেকে ডাউন করার আগে তার সাপোর্ট আসা দরকার। গাজর এবং খোয়া তার জন্য মিলে আসছেন সাপোর্টে, হিল করে ফেলতে হবে তাড়াতাড়ি। আরো একটা নক করার চেষ্টা 1 এইচপি তে কিন্তু ছিলেন, বাট হিটম্যান চলে আসলো। চমৎকার সাপোর্ট 1v1, ইয়েস অ্যানাদার ওয়ান। হিটম্যান 1v2 এখানে করেছেন, সিনিস্টার হিল করে ফেলেছে, জানমারাক এখানে পিছু উঠে দেওয়া হচ্ছে। দারুণ কভার কিন্তু এখানে দিয়েছে হিটম্যান, একদম A1 কভার কিন্তু বলবো। আর পিছন দিক থেকে রিগ আসে, সেও কিন্তু আগে যাওয়ার চেষ্টা করতেছে। সামনের লেয়ারে কিন্তু A1 আছে, A1 কিন্তু এখন স্যান্ডউইচ সিচুয়েশনে পড়ে গেছে। একদিকে স্টলওয়ার্ড তো আর T2 বড় নক, পিছনে যে ডিক্টেটর কিন্তু এখানে সিনিস্টার নিজের মিনি 14 চালাচ্ছে, সাপ্রেস মিনি যদি আমরা বলি প্রিসাইসলি। সামনে কিন্তু স্টলওয়ার্ড আছে, তাদের সঙ্গে কিন্তু ফাইট নিতে হবে। T2 দিতে কিন্তু জোনের মধ্যে প্রবেশ করে ফেলেছে। 3টা কিল সিনিস্টারের কাছে, 5টি কিলের দিকে যেতে চাবে, বাট এই ফাইটটি বাদিকের প্লেয়ার গুলোকে যেমন সে ড্যামেজ দিতে যাচ্ছে না, জিএসএর প্লেয়ার উপরে আসলে কিন্তু ড্যামেজের মধ্যে শিকার হয়ে যাবে। অন্যদিকে এলিমেন্টালস এর ইয়াতেও তা 14 কে করে নক, প্লেয়ার কিন্তু পিসিএস কে নক আউট করে দিল, মানে এলিমেন্টালস এরও কিন্তু দুটো প্লেয়ারকে নক আউট হতে আমরা দেখতে পাচ্ছি। রেক করা হবে সিনিস্টারের তরফ থেকে, গ্রেডিং স্কিলস অনেকটা ভালো সেটা আমরা জানি। রেককে মিস করলো খোয়া, আহা একটু জন্য মিস হয়ে গেল। আমি ভেবেছিলাম ওটা হয়তো নক হয়ে যাবে, সত্যি বলতে গেলে A1 এখন যে জায়গায় আছে, আমি ভেবেছিলাম ওটা নক হবেই, আমি ভেবেছিলাম, বাট মিস হয়ে গেছে। তবে এখন যে জায়গাটা ধরেছে একটু সাবধানে খেলতে হবে। খোয়া ওখানে সামনে গিয়ে কিন্তু নক হয়ে গেছে। স্টলওয়ার্ড দেয়ার ইন এ হিউজ ডেঞ্জার। টিটুকের সাথে ফাইট নিয়ে তারা যদি ওখান থেকে আলাদা হয়ে যায়, স্টলওয়ার্ড স্যান্ডউইচ হয়ে যাবে, এবং A1 এর কিন্তু এখান থেকে জাস্ট একবার ড্যামেজ কন্ট্রোল করতে পারলে খুব ভালো একটা ম্যাচ বের করা সম্ভব। টপ 4 এ আমরা চলে এসেছি, স্টলওয়ার্ড ইজ এলিমিনেটেড, এন্ড জাস্ট লুক এট দিস, A1 eSports and Gremlin Storm, they are inside top 4, টপ ফ্লাইটে তারা আছেন। এখানে কিন্তু ম্যাপ ট্রেসের কিন্তু একজন প্লেয়ার কিন্তু নক আউট আছে, এখানে আরেকজন প্লেয়ারকে ফিনিশ করতে হবে। জিএসএম তার প্লেয়ারদেরকে কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছে, রিভাইভ দিয়ে দিয়ে তারা কিন্তু আবার 2 ম্যাচ স্ট্যান্ডিং হয়ে যাবে। বাট A1 এর কাছে একটা গোল্ডেন অপরচুনিটি, টপ 3 থেকে চলে এসেছে। ম্যাপ ট্রেসের উপর প্রেসারটা এখানে ক্রিয়েট করতে হবে। প্রেসারটা যদি ক্রিয়েট করতে পারে, চিকেন ডিনার কিন্তু একটা বাংলাদেশি হয়ে যেতে পারে, সেটা কি ঘটবে কিনা সেটা দেখে নিতে হবে। বাট এই জায়গায় দাঁড়িয়ে আমার যা মনে হচ্ছে জিএসএম দে হ্যাভ এ বেটার চান্স, এরকম বললেও কিন্তু হবে না, বাট জিএসএম এন্ড ম্যাট্রিক্স এর মধ্যে ফাইট হওয়ার চান্সেসটা সবচেয়ে বেশি। A1 এদিক দিয়ে প্রেসারটা ক্রিয়েট করে যাবে, A1 কে এদিক দিয়ে ঢুকতে হবে, দুদিকে ফাইট এখানটা দখল করতে ধরে রাখতে হবে জিএসএম কে, যেটা কিন্তু তাদের জন্য একটা বিশাল বড় মুশকিল ব্যাপার হয়ে যেতে পারে। বেটার চান্স আপনি বলতে পারতেন যদি মেপটেক্স না থাকতো। মেপটেক্স থাকার কারণে এখন জিএসএম স্যান্ডউইচ, এই স্যান্ডউইচ পজিশনটার কারণে কিন্তু এখান থেকে ম্যাচটা কিন্তু বের হয়ে যাচ্ছে। বাট লুক এট লিও ওখানে একটা নক বের করে ফেলেছেন, এপেক্স কিন্তু ঘুরে যাচ্ছেন, এন্ড জিএসএম তারা এই জায়গায় কিন্তু ঝামেলা হয়ে যাচ্ছে। এন্ড লেটস গো ফর A1 eSports এই ম্যাচে কিন্তু চিকেনটা বের করে ফেলতে পারেন। বলেছিলাম ওখানে স্টলওয়ার্ড কিন্তু সামলাতে পারলে চিকেনটার দিকে তারা যেতে পারেন। এন্ড জাস্ট লুক এট দিস, এটা হতে পারে A1 eSports এর PMPL সিজন 6 এর প্রথম চিকেন ডিনার। এখনো তারা কিন্তু পুশ করতেছে না। আই থিঙ্ক এটা কিন্তু একটু লেট হয়ে গেছে, তারা দেখতেছি যে ফিনিশ হয়নি। ফিনিশ হলে প্লেয়ার ডাউন আরো হতো। 3 জন প্লেয়ার তারা সামনে আছে, সামনে আরো 4 জন প্লেয়ার, মানে একটা গোটা স্কোয়াড কিন্তু এখানে আছে, সেটাও ইনফরমেশন তাদের কাছে থাকবে। বাট এটা কিন্তু একটু হলো কনফিউশন থাকবে যে আরেকটা প্লেয়ারও থাকতে পারে। পিছন দিক থেকে রাউটি কিন্তু এখনো বসে আছে, রাউটি কিন্তু একটা ব্যাক স্টেপ দিতে পারে, আর ওখানে কিন্তু ম্যাপ ট্রেসে খেলা পুরোপুরি খারাপ হয়ে যেতে পারে। হিটম্যান কিন্তু একটা মেইন ফার্স্ট লেয়ার অফ ডিফেন্সও দাঁড়িয়ে পড়েছে, সে ড্যামেজ দিয়েছে, সিনিস্টার উপর নেট ছিল, বেঁচে গেছে সিনিস্টার, ভালো ডজ বলবো তার তরফ থেকে। ড্যামেজ দেওয়া হচ্ছে, হিটম্যান এখানে নক আউট হয়ে গেল, নক করার জন্য আরেকটা নেটও কিন্তু দেওয়া হচ্ছে এফেক্টের তরফ থেকে। হিটম্যান কিন্তু পুরোপুরি ফিনিশ, পিছন দিক থেকে রাউন্ডে কিন্তু হামলা করেছে সিনিস্টার নিচে, সিনিস্টার তাকে শেষ করে দিল। 1v1 সিনিস্টার ভার্সেস রাউন্ডি হয়ে যেতে পারে, বাট সিনিস্টার সে যদি এখানে রিভাইভটা দিয়ে দিতে পারে খোয়াকে, 2v1 চান্স হয়ে যাবে। 10টা কিল আছে, 11 কিল চিকেন ডিনার দিয়ে চলে যাবো। #1 এর দিকে কিন্তু তারা চলে যেতে পারে এই চিকেন ডিনারের সাহায্যে। ফার্স্ট পেজে কিন্তু তারা ছিল, সেখান থেকে ছিটকে গেছে, সেটা কিন্তু তাদের খুবই মনে লেগেছে, জন্য তারা এত বড় কামব্যাক ম্যাচ খেলতে শুরু করছে।
এভাবেও ফিরে আসা যায়। A1 eSports প্রথম সপ্তাহে #20 প্রত্যেকটা ম্যাচে আর্লি এলিমিনেশন, প্রত্যেকের কাছ থেকে টিটকারি শুনছিলেন তারা, ক্রিটিসিজম শুনছিলেন তারা। এই ম্যাচটাতে এই সপ্তাহে প্রত্যেকটা ম্যাচে তারা ভালো পারফর্ম করছেন। 10টা কিল পয়েন্ট আছে, 2জন সার্ভাইভ করছে, প্রতিপক্ষ শুধুমাত্র একজন খেলোয়াড়, তিনি জিএসএম রাউডি, দুজনেই বাংলাদেশি। শেষ জোনটা আমাদের, শেষ খেলাটা আমাদের, সেই চিকেন পাক জিতবে বাংলাদেশ, এটাই সবচেয়ে বড় কথা। রাউডি ওখান থেকে পিক করছে না, রাউডি কোনো মুভমেন্ট দিচ্ছে না, অপেক্ষা করছে প্রতিপক্ষের প্রত্যেকটা স্টেপের জন্য। খোয়া ওপর থেকে সাপ্রেস করবেন, সিনিস্টার ফাইনাল ব্লো নেওয়ার চেষ্টা করবেন। লেটস সি চিকেন কার কাছে যায়। চিকেন নেওয়ার চান্স A1 এর কাছে অনেক বেশি, ম্যান অ্যাডভান্টেজ বেশি, দে গট আ জোন অলসো। রাউডি এখানে বেরিয়ে আসতে হবে, বাট এখানে রাউডি কি কেলটা দিতে চাবে সেটা কিন্তু একটা ব্যাপার থাকে। বাট 1v2 না, সেখানে কিন্তু চান্স নেওয়া যেতে পারে, সেই জিনিসটা কিন্তু জিএসএম এর অবশ্যই বলবে গো ফর দ্য 1v2। একটা 1v1 এ যদি দৌড়ে দৌড়ে নক বের করে যায়, আরেকজনের উপর প্যানিক সিচুয়েশন হয়ে যেতে পারে, এন্ড এটা কিন্তু তাকে অনেক বেশি হেল্প করবে। এই জায়গায় দাঁড়িয়ে জিনিসটা কিন্তু রাউডিকে স্প্রে দেওয়ার চেষ্টা করতে, রাউডি নিচ দিয়ে আসার চেষ্টা, কভারে এসেছে, মারতে পারলো না, রাউডি শেষ। A1 eSports got the winner চিকেন ডিনার, তাদের নামের ফার্স্ট চিকেন। ওভারঅল র্যাঙ্কে কিন্তু তারা 16 এ এখানে দেখাচ্ছে। এটা আই থিংক ওভারঅল যেটা উইক 1 এন্ড উইক 2 মিলা সেটা হিসাব, আর তাছাড়া কিন্তু এই উইকে তারা আরো অনেক উপরে চলে আসছে। হতে পারে বাট বাকিটা আমি একদম দ্বিতীয় সপ্তাহে কিন্তু বলেছিলাম, জাস্ট মানে দ্বিতীয় সপ্তাহ শুরুর সময়ই বলেছিলাম যে এখনই হার মানলে হবে বস, হারার আগে হেরে গেলেই লস। A1 eSports নেট করা হচ্ছে সিলের তরফ থেকে, সিল কিন্তু একটা প্লেয়ারকে পাঠিয়ে দেওয়া হচ্ছে সামনে থেকে, বাট এইচপি কমে দিয়েছে। মহলিয়া নেট যদি একসাথে করতো না, এখানটা 100% দুটো প্লেয়ার না হতো। স্লিপ নট ওখানে ফিনিশ হয়ে গেল, সে ব্লিড আউট হয়ে গেছে, নেট খেয়ে কিন্তু সে কিন্তু পুরোপুরি শেষ। দাকি কিন্তু একটা নক কিন্তু বের করে নিচ্ছে, স্পটকে এলিমিনেট করে দেওয়া হলো 14তম পজিশনের মধ্যে। 15 তারা এলিমিনেট হলো, 14 তো তারা কে গেল, 14 থেকে গেছে সেটা একটা দেখে নিতে হবে। যখনই আমাদের অ্যানাউন্সমেন্টটা যেটা চলে আসবে সেটা হচ্ছে এলিমিনেট। A1 এর উপরে কিন্তু কি হলো, প্রেসার ক্রিয়েট হয়েছে। A1 এর গাজর এখানে হামলা করতেছে, এদের থেকে এখানে বাঁচতে হবে, নেট কিন্তু সে করতেছে। এখানে কিন্তু হিটম্যান তাদের টিমে ওয়ান অফ দ্য বেস্ট প্লেয়ার, সে কিন্তু বাঁচায় নিতে হবে। A1 যে জায়গায় আছে সেখান থেকে কিন্তু জোন নেই, তাদের কিন্তু জোনের ভিতরে এন্ট্রি করতে হবে। সিরিজ থেকে পাঠানো হয়েছিল, সিরিজ থেকে কিন্তু জোনে গিয়ে নক আউট হয়ে পড়ে আছে। গাজর কিন্তু কিলটা কনভার্ট করে নিয়েছে, আরেকটা কিল কিন্তু নেওয়ার চেষ্টা, সেটা ফাটাফাটি ভাবে, বাট হিল করার চান্স কি সে পাবে? ব্লু জোনের দিয়ে গিয়ে হিল করার কিছু নেই স্পার্কি, দ্যাটস দ্য প্রবলেম। হিল করার কিছু নেই গাজরের কাছে এই মুহূর্তে, কিন্তু ফার্স্ট এড সংখ্যা 0। 1v3 করেছে, বাট 1v3 করার পরে হিলিং যদি না থাকে, এখান থেকে বেচারা বাঁচবে কি নিয়ে? অ্যাকশন এই মুহূর্তে ডাউন করে নেয়, এক গ্রেনেডে 2জন ডাউন, এবং A1 eSports is taking an exit from this one. এই জায়গাতে হিলিং এর ঘাটতিটাই তাদেরকে কিন্তু আসলে এখান থেকে হারিয়ে দিল এই ম্যাচটা।